আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ও নাগরিক কৃষক ভাই বোনেরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনারা জানেন এই আয়োজনে আমরা মূলত বিভিন্ন প্রান্তিক পর্যায়ের প্রচেষ্টাকে তুলে ধরি। এরই ধারাবাহিকতায় আমরা এসেছি আজ নতুন একটি গরু খামারে। এখানে মূলত একটি শেড তৈরি করা হচ্ছে। গরুর খামার করার জন্য আমরা শেডটি যেখানে তৈরি করব সেখানে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকতে হবে। এছাড়া গরুর খামারের জন্য যে শেডটি আমরা তৈরি করব সেটা আধা পাকা টিন শেড হলে ভালো হয়, যাতে আলো বাতাস খুব সহজে প্রবেশ করতে পারে। আমি এখন যে শেডটিতে অবস্থান করছি এটা দৈর্ঘ্য প্রায় 40 ফুট এবং প্রস্থে 13 ফিটের মতো। এই গরুর খামারটি প্রস্থের মধ্যে 2 ফিট হচ্ছে গরুর হাউস এবং বাকি 10 ফিটের মতো হচ্ছে গরুর শেড। ও বাইরের ওয়াল এবং ভিতরের হাউস সব মিলিয়ে এখানে প্রস্থে প্রায় 13 ফুটের মতো রয়েছে। দর্শক বন্ধুরা, এখানে যে হাউসগুলো তৈরি করা হয়েছে সেগুলো দৈর্ঘ্যে প্রায় 3 ফিট এবং এই হাউসগুলো প্রস্থ রাখা হয়েছে 2 ফিটের মতো এবং এই হাউসগুলো গভীরতা রাখা হয়েছে প্রায় 1.5 ফিটের মতো। যারা নতুনভাবে খামার করতে চাচ্ছেন তারা শেড তৈরি করার ক্ষেত্রে শেডের দৈর্ঘ্য এবং প্রস্থের পাশাপাশি একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে গরু ঘরটির ড্রেনিং ব্যবস্থা। এখানে যে ড্রেনটা হবে সেটা 10 ইঞ্চি পরিমাণও হতে পারে, তবে আপনার ময়লা আবর্জনা এগুলো আপনার সুন্দরভাবে পরিষ্কার করার জন্য এবং ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আপনি এরকম একটা ড্রেন রাখবেন। আমি মোহাম্মদ মোস্তফা, জয়কৃষ্ণপুর গ্রাম। এটি একটি নতুন গরুর খামার শেড তৈরি কাজে নিয়োজিত কাজ চলতেছে বর্তমানে। গবাদি দুগ্ধদান প্রকল্প আন্ডারে 1 লাখপুর গ্রামগঞ্জ। এখানে শেড তৈরি কাজ চলতেছে, এখনো প্রায় অর্ধেক কাজ বাকি, অর্ধেক কাজ হয়ে গেছে। ইনশাল্লাহ কয়েকদিনের মাধ্যমে কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। এখানে গরু দুগ্ধজাত খামার প্রকল্পের আন্ডারে আমাদের প্রায় 11টি গরুর জন্য শেড তৈরি করা হচ্ছে। এক একটা শেড 3 মিটার বাই 2 মিটার করে এক একটা গাভীর জন্য প্রশস্ত করা হচ্ছে। প্রশস্ত 13 ফিট, দৈর্ঘ্য আমাদের 40 ফিট, তার মধ্যে 2 ফিট হাউস আর 10 ফিট গরুর জন্য। গাভীর জন্য হাউসে খাবার দাবার দেওয়ার জন্য হাউসের প্রয়োজন হয়। দৈর্ঘ্য 3 ফিট, পাশ আপনার 1.5 ফিট 2 ফিট আর উচ্চতা 1.5 ফিট। এটা একটি ড্রেন, এটার পাশ আপনার 10 ইঞ্চি, যাতে করে আপনার ওই গোবর পানি ময়লাগুলো নিষ্কাশন পানি দ্বারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। এতে করে আমরা গরুর রোগ জীবাণু বা রোগবালাই কম হয়। এটা দেখতেছেন, এটা হলো একটা ব্রিক ওয়াল। এই ব্রিক ওয়ালে আপনি আস্তর করে ফেললে ভালো হয়, যাতে করে ময়লা কাঁচরা জীবাণু না জন্মাতে পারে এখানে। আর দেখতেছেন এটা পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের জন্য খালি রাখা হয়েছে। এখানে নেটের ব্যবস্থা করতে পারেন, নেট দিলে যাতে করে মাছি মশা ঘরে প্রবেশ না করতে পারে, হাওয়া বাতাস আপ ডাউন করতে পারে। উপরে আপনি টিনে বা ওই কী কয় আপনার এই মুলি বাঁশের
স্লিং করতে পারেন, ফ্যান লাগাইতে পারেন। এতে করে আপনার দেখা যায় আলো বাতাস প্রচুর পরিমাণ গরুর জন্য খুব উপযোগী। এর পাশাপাশি আমরা স্লিংয়ের ব্যবস্থা করতে পারি, আর আপনার প্রচুর আলো বাতাসের জন্য ফ্যানের ব্যবস্থা করতে পারি, লাইটের ব্যবস্থা করতে পারি, যাতে করে গবাদি পশু রোগবালাই তাতে কম হবে, সুন্দর পরিবেশে স্বাচ্ছন্দ্য পরিবেশে এরা থাকতে পারবে। যেটা দেখতেছেন এটা হলো ফ্লোর। সাধারণত আপনি 100টা বা 1/2 ঢালু করে দিতে পারেন, যাতে করে ছয়না ও মলমূত্র পানি একটু হয়। আর বাদ বাকি আপনার এটা ফ্লোরটা আপনি নেট ফিনিশিং যেন না হয়। নেট ফিনিশিং হলে সমস্যা, আপনি এই জায়গাতে গরু হাঁটাচলা করতে খুব ওই কী কয় আপনি স্লিপ করতে পারে, যাতে করে গরু দুর্ঘটনা করতে পারে। তো এই সাধারণত আপনার ফ্লোরটা আপনার নেট ফিনিশিং করে না, মানুষ একটু খড়খড়ে রাখে, যাতে গরু স্বাচ্ছন্দ্য মতন চলাফেরা করতে পারে। ফ্লোরটা দেখতেছেন এটা 4-5 ইঞ্চি পরিমাণ দিতে পারেন, বা আপনার ফ্লোরটা আপনার নেট ফিনিশিং দেওয়া যাবে না, একটু খড়খড়ে রাখতে হবে। আর 2-1 ইঞ্চি পরিমাণ ডালু রাখতে হবে, যাতে করে পানি হোজ এবং বিভিন্ন পাইপ পরিষ্কার ভাবে পানিগুলো তাড়াতাড়ি দ্রুত সরে যায়, এতে করে গরুর রোগবালাই কম হয়। প্রিয় দর্শক বন্ধুরা, অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে এখানে যিনি মূলত খামারি, তিনি এই শেডটির কাজ সম্পূর্ণরূপে শেষ করতে পারেন নাই। তবে তিনি গরুগুলোকে এই শেডের মধ্যে নিয়ে আসছেন। এই শেডের মধ্যে নিয়ে আসার কারণে গরুগুলোকে যথাযথভাবে খাবার পরিবেশন করা যাচ্ছে, গরুগোটটা যথাযথভাবে পরিষ্কার করা সম্ভব হচ্ছে, এবং গরুগুলোর যে থাকার যে ব্যবস্থাটা সেটা আগের থেকে সুন্দর হয়েছে, এবং গরুগুলোকে এখানে গোসল করানো থেকে শুরু করে যাবতীয় প্রয়োজনীয় ব্যবস্থাগুলো গ্রহণ করা সম্ভব হচ্ছে। এর কারণে গরুর যে দুধের পরিমাণ এবং যে তার স্বাস্থ্যগত অবস্থা আগের থেকে ভালো হয়েছে, এবং রোগ বালাইয়ের পরিমাণটা আগের থেকে অনেক কমে গেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের আয়োজন এখানে শেষ করছি।